বন্ধুরা, আমি সম্রাট, আমার সামনে ক্যামেরা করছে বিট্টু। আজকে যে ভিডিওটা নিয়ে আমরা এসেছি সেটা তো করোনা ভাইরাসের যে সারা বিশ্বব্যাপী যেটা আতঙ্কের মধ্যে ভুগছে, সেই আতঙ্কটা যে বলেছিলাম যে অনেক কিছু খাবারের মধ্যে পড়েছে, এবং তার একটা পার্ট আমরা আগে দেখিয়েছি, গেছিলাম আমরা ফার্মে, এবং আজকে সেইটা আমরা যেমন দোকানে যে মুরগির মাংসের দোকানে আমরা একটা এসেছি। এর কত টাকা রেট দেখতে পাচ্ছি এখানে 60 টাকা 60 টাকা রেট। তো কেন 60 টাকা রেটটা হয়েছে, মানুষ খাচ্ছে কিনা সেটা, এবং আগে কি খেয়েছে, আগে কত মানুষ কত দিত, এখন কত বিক্রি বাটা চলছে বা আগে কেমন চলতো, সে বিষয় নিয়ে আমরা দাদার সাথে একটু কথা বলবো। তো সামনেই আছে, এই সামনে দাদার সাথে কথা বলবো। হ্যালো দাদা। দাদা, আপনি এই দোকানের মালিক? হ্যাঁ। মুরগির রেট দেখছি 60 টাকা করে, 60 টাকা করে যাচ্ছে, মানে হঠাৎ করে 60 টাকা করে যাওয়ার কারণ এই করোনা ভাইরাসের করোনা ভাইরাসের ফলে 60 টাকা যাচ্ছে। এই যে 60 টাকা, এর আগে আপনি কত করে বেচেছেন? এর আগে বেচেছিলাম 180, 90, 100, 180, 90, 100 শুধু 80, 90, 100 বেচেছি। এর আগে করোনা ভাইরাসের আগে 100 টাকা বেচেছি। 100 টাকা বেচেছেন, আর এখন সেটা হয়ে গেছে 100, শুধু 60 টাকা। এখন শুধু 60 টাকা, শুধু 60 টাকা বেচেছি। তো বন্ধুরা শুনলে, শুধু 60 টাকা করোনা ভাইরাসের জন্য। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বলছি এখন কি মানুষ মাংস নিচ্ছে? মানে এখনো ভয়ে ভয়ে নিচ্ছে না, আতঙ্ক হয়ে নিচ্ছে না। আচ্ছা, এই 60 টাকা হয়ে গেছে বলে তাই এখন খাচ্ছে। আচ্ছা, মানে এখন আতঙ্কে মানুষ কিছু বলে 60 টাকা হয়েছে নিয়ে যাচ্ছে। এই সরকার কি ডিক্লেয়ার করেছে? আপনাদের কি কেউ এসে বলে গেছে যে মাংস বা এই কোনো ভাইরাস ইয়ের মধ্যে প্রভাব পড়েছে মুরগির মধ্যে, পোলট্রির মধ্যে কিছু বলেন? আচ্ছা, আপনি তো বিক্রি করছেন, এর আগেও করেছেন, বলছেন যে 120, 30, 40, 50, 200 টাকা বেড়েছেন, তো এখন লস করছেন? এখন লস করছেন। তো লস কতদিন ধরে করছেন? এই লস মোটামুটি 15 দিন ধরে। তো 15 দিন ধরে বন্ধুরা লস করছে। তো দাদা, আমি একটা কথা জিজ্ঞেস করি, 15 দিন ধরে যখন লস করছেন, আপনি প্রথম দিন যখন লস করলেন, দ্বিতীয় দিন লস করলেন, তা তৃতীয় দিন কেন আবার আপনি জানেন তো আমার লস হচ্ছে, তাহলে তো আপনি মনে করতে পারতেন যে আমি লস করবো না, কারণ আমার লস হয়ে যাচ্ছে, আপনি কেন তাহলে আবার সেই লস করছেন? লস করছি মানে এখন মালগুলো তো হয়েছে। আচ্ছা, ফার্মে মালগুলো তো হয়েছে, মালিকরা দিয়ে যাচ্ছে, কি করবো এখন? মানে বলতে চাচ্ছেন যে আপনার কাছে মাল রয়ে গেছে? সেই মালগুলো তো বিক্রি করতে হবে। আচ্ছা, মানে পর্যাপ্ত পরিমাণে আপনার কাছে মাল রয়েছে, সেগুলো বিক্রি করতে হবে। সেগুলো সেই কারণে আপনি কম দামে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ। আচ্ছা, আপনার নামটা কি দাদা? বঙ্কেশ। আচ্ছা দাদা, বঙ্কেশ। উনি বললেন যে করোনা ভাইরাসের একটা ভয়ে উনি এখন যে 60 টাকায় বেচে, তার ফলে কিছু মানুষ নিয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, একটা কথা বলি, কিছু মানুষ আছে যারা কিছু খারাপভাবে নেবেন না, কিছু ট্রোল করছে এইভাবে, কিছু চ্যানেল বা কোনো হয়তো কি বলে এইভাবে ট্রোল করছে, যার ফলে মানুষের মনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। যে আতঙ্কটা প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে, তার ফলে মুরগির মাংস টোটালি বন্ধ, বা বিভিন্ন রকম যেমন কলা, মুরগির মাংস, এইসবের প্রতি একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তো আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, বন্ধু, তোমাদের বা আপনাদের একটা রিকোয়েস্ট করবো, এইরকম আতঙ্ক ছড়াবে না, এইরকম আতঙ্ক ছড়িও না, বরঞ্চ তোমরা যদি পারো পাশে এসে দাঁড়াও, মানুষের সাথে সহযোগিতা করো, তাদেরকে উৎসাহ দাও। আজকে এই দাদা অনেক কষ্ট করে এইসব জিনিস, এই মুরগি নিয়ে এসে বিক্রি করে আজকে 60 টাকা লস করছে। যদি এইটাই যদি আগামী দিন এই 60 টাকাটা যদি 600 টাকায় গিয়ে দাঁড়ায় কেজি, তো সেই দায়িত্বটা কে নেবে? সরকার থেকে তো বলিনি যে মুরগিতে করোনা ভাইরাসের কোনো এফেক্ট পড়েছে, সরকার তো বলিনি। তো কেন তাহলে আমরা খাবো না? কিন্তু বন্ধু, আজকে আমি খেয়েছি মাংস, আমি তো এখন ভালো দিব্যি চলছি, তোমাদের সামনেই রয়েছি। মাংস আমরাও খাচ্ছি, আমাদের কাটা মাংস দোকান আছে, কিন্তু আমরাও খাচ্ছি, প্রতি রবিবারই মাংস খাই। তো দাদাও প্রতি রবিবারই খাওয়া? তো বন্ধুরা, কিছু এখানে যা আছেন মাংস উনি বিক্রি করেছেন, এখানে করছে না, তো এখানে অনেকেই আছে, তাদের কাছ থেকে জেনে নেব। পাশেই আছেন একজন ভাই, এদিকে ভাই, তোমার নামটা কি? হ্যাঁ, রঞ্জিত বাগ। আচ্ছা, ওনার নাম রঞ্জিত বাগ।
তুমি মাংস নিচ্ছ? হ্যাঁ, আজকে মাংস নিচ্ছ? তো তুমি কত নিলে তুমি মাংস? 500 নেবে। আর তোমার কি কোনো রকম ভয় লাগছে যে এরকম ব্যাপার যে খেলে পরে যদি কিছু হয়ে যায়? না না, তো তুমি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলতে পারো। মাংসের ভয়ের কোনো কারণে মানুষের আতঙ্ক ছড়িয়ে গেছে, এই যে করোনা ভাইরাস। তো আতঙ্কে মানুষ সবাই খাচ্ছে না। তো বন্ধুরা শুনলে কতটা আতঙ্কের মধ্যে রয়েছে, যার ফলে কি যে মানুষ এরকম করছে। তো আমি একটা কথা বলবো যে কিছু চ্যানেল, যার নাম করব না, বা কিছু ওই টিকটক ভিডিও করে মানুষের মধ্যে আতঙ্ক ফেলে দিচ্ছে, ফলে মানুষ একদমই এইসবের সামনে আসছে না। আমি আপনাদের তোমাদের বারবার বলবো, তোমরা মুরগির মাংস খাও, কোনো ভয় নেই, কোনো এখানে করোনা ভাইরাস বলে কিছু নেই, সব খাও, সব কিছু, কোনো ভয় নেই, কিচ্ছু হবে না। তবে একটা কথা বলবো, তোমরা সবসময় হাত পরিষ্কার রাখবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, নিজের হাত সবসময় হাত ধোবে, টিস্যু পেপার ইউজ করো, মাস্ক ব্যবহার করো। আর যেখানে ভিড় বেশি থাকবে সেই সময় সব জায়গায় যাবে না, যদিও যেতে হয় মুখে মাস্ক লাগিয়ে যাবে। আর না যাওয়াটা ভালো, যতটা পারো নিজে সেফটি নিজে ফার্স্ট বুঝিয়ে রাখবে। হ্যালো বন্ধুরা, আমরা বেশ কয়েকটা দোকান ঘুরবো বলেছিলাম, তো আর একটা দোকানে আমরা এসেছি। এখানে মুরগির যে রেটটা দেখছি, সেই রেটটা হচ্ছে 55 টাকা। তো সামনে বোর্ডেই রয়েছে, একবার বোর্ডটা একবার দেখিয়ে দিতে হবে। বলো না। হ্যাঁ, 55 টাকা যে রেট, তো আমাদের সামনেই রয়েছে। যে ঠিক আছে দাদা, আসছি। হ্যাঁ, তো বলছি দাদা, কত আপনার দেখছি এখানে 55 টাকা করে বোর্ডে ঝোলানো আছে, তো আপনি 55 টাকা করেই আপনি সেল করছেন? 55 টাকা কিলোই বিক্রি করছি। আচ্ছা, এর আগে কত করে করেছিলেন আপনি? এর আগে কালকের রেট ছিল 65। না, মানে এই 55 রেটটা হওয়ার কারণ হচ্ছে করোনা ভাইরাস। হ্যাঁ, করোনা ভাইরাসের জন্য মানুষ কম খাচ্ছে, এই জন্য মুরগির দাম কমে গেছে। আচ্ছা, তার মানে মানুষ এখন কি মুরগি নিট খাচ্ছে, টুকটাক খাচ্ছে, খুবও বেশি না, খুবও কম না। তা এর মানে করোনা ভাইরাসের আগে আপনি কত করে বেচতেন? এর আগে 130 টাকা 140 টাকা রেট। 130 টাকা 40 টাকা করোনা ভাইরাস, যে এই করোনা ভাইরাসের আগে। আচ্ছা, এই ভাইরাসটা হওয়ার এই যে এখন ভাইরাস বেচছেন, এখন 55 টাকা করে বেচছেন। হ্যাঁ। তা সারাদিনে আপনার কেমন বিক্রি বাটা কেমন হচ্ছে? সারাদিনে ওই হচ্ছে মোটামুটি, বেশি না। দাদা, আপনি লস করছেন? লস তো অবশ্যই হচ্ছে। তা আমি একটা প্রশ্ন আপনাকে করি, যখন দেখছেন আপনার লস হচ্ছে, তা আপনি প্রথম দিন লস করছেন, মানে কতদিন ধরে আপনি লসটা করছেন? আমি এটা 3-5-6 দিন হলো লসে চলছে। আচ্ছা, 5-6 দিন। তাহলে প্রথম একদিন লস হলো, দ্বিতীয় দিন লস হলো, তা তৃতীয় দিন আপনি কেন আবার লস করবেন, তাই না? লস করতে হবে, এবার মাল তো অনেক তোলা আছে, সেই মাল বেচতে হবে, কিছু করার নেই। আচ্ছা, আর ব্যবসা রানিং রাখতে হবে, দোকান বন্ধ করলে হবে না। আচ্ছা, এই জন্যই এখন তো বন্ধুরা, দাদা বলছেন যে দাদার কাছেও পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে, সেই মালটাও এখন বেচতে হবে, কি করবে, এখন কিছু করার নেই, সেই জন্য জলের দরে বেচে দিচ্ছে। তো মানুষ এটা কি সরকার থেকে ডিক্লেয়ার করেনি? না, সরকার তো বলেনি যে মুরগির বলতে যাচ্ছে। আচ্ছা, এই বিষয়ে যদি আমাদের সামনে যে আমাদের বন্ধুরা বা যে আমাদের দর্শকরা রয়েছে, ওদের যদি কিছু বলেন তো বলুন সামনে। করোনা ভাইরাস হওয়ার মধ্যে এই ভাইরাসে কোনো ব্যাপার নেই, মুরগির মাংস খেতে পারো, ঠিক আছে? এতে সরকার বলে দিইনি যে করোনা ভাইরাস হয়েছে, ঠিক আছে? অতবে খাসির মাংসের দাম অনেক বেশি, পোলট্রির মাংসের দাম এখন অনেক কম, সবাই এই সময় খেয়ে নেওয়াই দরকার। হ্যাঁ, একটা কথা দাদা ঠিকই বলেছে, যে এই করোনা ভাইরাসের ফলে খাসির দাম 600-700 টাকা হয়ে গেছে, মুরগির দাম 55 টাকা হয়ে গেছে। দাদা লস হচ্ছে, লস হলেও খাওয়া উচিত। আমি বলবো বন্ধুরা, তোমরা খাও, এখানে কোনো ভয়ের কিছু নেই, তোমরা খেতে পারো, খাও, নির্ভয়ে খাও, কিচ্ছু হবে না। সরকার বলেনি যে ভাইরাস আছে পোলট্রির মধ্যে, তোমরা খাও, নির্ভয়ে খাও, এবং অপরকেও বলো যাতে খাওয়ার জন্য, যাতে এই দাদারা যেন কোনো রকমভাবে কোনো লস না করে, এবং আগামী দিন যেন এই 55 টাকাটা 550 না গিয়ে দাঁড়ায়। তখন কিন্তু আমরাই বলবো যে তখন 55 পেয়েছি, এখন 550 কেন, এটা যেন না হয়। এইটুকু বলবো, রিকোয়েস্ট করবো যে এই
তো ভাইরাস কিছুই নেই, মুরগিতে নেই, কলাতে নেই, কোনো কিছুতেই ভাইরাস নেই, তোমরা খাও। তো বন্ধুরা, এই বিষয়ে আমি দাদার দোকানের সামনে কিছু লোক আছে যারা এখানকার জিজ্ঞেস করব তারা কি খাচ্ছে না, মুরগির মাংস নিচ্ছে নাকি, সেটা বিষয়ে জানবো। সামনে একটা দাদা আছে। দাদা, কি নাম আপনার? ধর্মেন্দ্র চৌধুরী। আচ্ছা, ধর্মেন্দ্র চৌধুরী। আচ্ছা, এই আপনি কি মনে করেন যে মুরগির মধ্যে কোনো ভাইরাস আছে? মুরগির মধ্যে কোনো ভাইরাস নেই। আমরা সকালবেলাও মুরগি খেয়েছি, আমরা কন্টিনিউ খাচ্ছি। যদি আমাদের দর্শকদের একটু আমরা কন্টিনিউ খাচ্ছি, কোনো ভয়ের ব্যাপার নেই। আমরা আজকে সকালবেলাও খেয়েছি, রাত্রেবেলাও খাবো। সকালে নিয়েছি বেশি করেই, রাত্রেবেলাও খাবো, যেহেতু দামটা কমে গেছে আমরা বেশি করেই খাচ্ছি। কিন্তু দয়া করে সবাইকে বলবো, হাত জোর করে বলবো, আপনারা সবাই খান। আর নাহলে এই মুরগির ভবিষ্যতে যা দাম হবে পরে, তখন 250, 300, 400 টাকা কেজি হয়ে যাবে পোলট্রি মুরগি। এখন যা মুরগি, আপনার প্রতিক্রিয়া কি একটু আমাদের দর্শকদের দিতে পারেন? আজকে তো মুরগির আমার নামটা একটু বলে রাখেন। আপনার নাম? আমার নাম বসন্ত অধিকারী। আচ্ছা, আজকে আমি মুরগি নিয়ে গেছি, রান্না করে খেয়েছি। সবাইকে বলছি খাওয়ার জন্য কোনো অসুবিধা নেই, ভালো করে ফুটিয়ে খেলেই হবে, কোনো অসুবিধা নেই। আর আমাদের তো বাঙালিদের ঘরে রান্না হয় 100 ডিগ্রি টেম্পারেচারের ওপরেই, ভালো করে ফুটিয়েই করা হয়, তাতে কোনো অসুবিধা হবে না। সরকার থেকেও বলছে মুরগিতে কোনো ভাইরাস নেই, সবাই খান, সুস্থ থাকুন। তো বন্ধুরা, শুনতেই পারলে যে কোনো মুরগিতে কোনো ভাইরাস নেই, তোমরা নিশ্চিন্তে নির্ভয়ে খেতে পারো। আমিও ভাবছি যাওয়ার সময় 500 মতো বা 1 কেজি মতো নিয়ে যাব। আর আরও কিছু দোকান আমরা যাব, গিয়ে দেখবো যে রেটটা কী কেমন আছে। সব কিছু দোকান ঘুরবো, আরও 2-4টে দোকান ঘুরে দেখে দেবো ততক্ষণের জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে প্রত্যেক দোকানের বক্তব্য কী আছে, এবং কিছু আমরা মানুষদেরও জিজ্ঞাসা করেছি যারা ওখানে ক্রেতা ছিল, যারা কিনতে এসেছিলো মাংস, তাদের বক্তব্য জিজ্ঞাসা করেছি, এবং রাস্তার কিছু মানুষদের বক্তব্য জিজ্ঞাসা করেছি যে তারা করোনা ভাইরাস সম্বন্ধে বা মুরগির মধ্যে করোনা ভাইরাস আছে কিনা সেই সম্বন্ধে কী বলছে। তো সেই ভিডিওটা আপনারা দেখেই নিলেন। আর আমি বলতে চাই হলো যে দেখুন, মুরগি এই করোনা ভাইরাস মানে মূল প্রধান উৎস হলো চীন। তো এই করোনা ভাইরাস চীন থেকে এসছে, এবং এটা কোনো মুরগির মধ্যে পাওয়া যাবে না, কারণ আমাদের মুরগি চীন থেকে আসে না, ঠিক আছে? তো আমাদের মুরগি আমাদের দেশে উৎপন্ন করা হয় এবং এখানেই বাচ্চা হয়। তো মুরগিতে কোনো করোনা ভাইরাস নেই। যদি করোনা ভাইরাস থেকে থাকে, তাহলে যদি কেউ বিদেশ গিয়ে থাকে, বিদেশে তাদের করোনা ভাইরাস হয়ে আছে। তো করোনা ভাইরাস প্রধানত মুরগিতে কোনো করোনা ভাইরাস পাওয়া যায়নি। এটা যারা বৈজ্ঞানিক আছে বা ডাক্তার আছে তারা বলে দিয়েছে যে করোনা ভাইরাস মুরগিতে পাওয়া যায় না। আর সরকারও বলে দেয়নি যে মুরগি খেলে করোনা ভাইরাস হচ্ছে। প্রধানত যারা আমাদের দেশের বাইরে যাচ্ছে, দেশের বাইরে থেকে আসছে, প্রধানত তারাই প্রধানত দেখা তাদের মধ্যে করোনা ভাইরাসটা প্রধানত পাওয়া যাচ্ছে, এবং এটি চীন থেকে যেহেতু ছড়িয়েছে। আর আমাদের যেহেতু মুরগি আমাদের দেশেই মানে ডিম থেকে উৎপন্ন হয়, ওখানে পালন করা হয় এবং এখানেই লোকাল দোকানে বেচা হয়। তো মুরগি তো মানে চীন থেকে আর আমাদের এই দেশে আসে না, আমাদের দেশ থেকেই আরও না, আমাদের দেশে তো আর বাইরে থেকে আসে না। তার জন্য মানে মুরগির মাংস খেলে যে করোনা ভাইরাস হবে এরকম কোনো কথা নেই। এই মুরগির মাংসে করোনা ভাইরাস মিথ্যা রটার জন্য যারা মুরগি বেচছে তাদের প্রচণ্ড লস হয়েছে, এবং এর ফলে যে এই খাসির দাম আছে, যেটা আমরা খাসির মাংস বলি মটন, তার দাম প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে এখন। এবং এটা যারা আপনারা ফেক নিউজ ছড়াবেন না, আপনারা না বুঝেই অনেকে ফেক নিউজ ছড়িয়ে যে একটা মেসেজ এলো পড়লো, ও বাবা এটা হচ্ছে, শেয়ার করে দিই। আপনারা সেটা গুরুত্ব বুঝুন যে ওটা ফেক কি ওটা অরিজিনাল, ওটা না জেনে আপনারা শেয়ার করবেন না। তো বন্ধুরা, দেখলেই আমরা বিভিন্ন রকম সব দোকানেই গেছিলাম, 2-4টে দোকান আমরা ঘুরেছি। ওখানকার রেট কী আছে, কি কেমন, যেমন 55 টাকা 60 টাকায় মুরগি আজকে বিক্রি হচ্ছে। সত্যি খুবই খারাপ লাগছে যে আজকে যে দামটা ছিল সেই দামের পরে আজকে 55 টাকা 60 টাকায় বিক্রি হচ্ছে। এই দামটা আগে আর যেটা ছিল হয়তো 150-200 মধ্যে ছিল। তো আজকে আমি একটা কথাই বলতে চাই যে এই মুরগির মধ্যে কোনো করোনা ভাইরাস বলে কোনো কিছু ভাইরাস নেই। এটা অযথা এটা রটানো হচ্ছে। কিছু ফেক যে টিকটক ভিডিও যারা করে, তারা আমি কারোর নাম বলছি, এটা আগেও বলেছি, তারা এই জিনিসগুলো রটাচ্ছে। তো আমি তাদেরকে একটা কথা বলবো, তো বন্ধুরা তোমাদের বলি, একটা কথা বলি, আমি হাত জোর করে তোমাদের বলছি যে তোমরা এই ধরনের ফেক নিউজ ছড়াবে না, কারণ এতে মানুষের মনে এর মধ্যে একটা ভয় ভীতি জন্মায়, যার ফলে কী হচ্ছে, আজকে যে মুরগির মাংস যে দামটা ছিল সে দামটা কমে গিয়ে 55 টাকায় বিক্রি হচ্ছে। তো ফলে ওটা আমাদের লস হচ্ছে।
তো লাভ করছে কারা? খাসি, যেটা আমরা খাসি মাটন বলে থাকি, যে ভাই বললো একটু আগে মাটন। তো ওটার দাম আজকে 750 থেকে 700, 750, 800 টাকা পর্যন্ত উপরে উঠে গেছে। কিন্তু এরপরে যদি যখন এই করোনা ভাইরাসটা কোনো একটা সময় তো মিটে যাবে, এটা তো স্বাভাবিক, যার শুরু আছে তো তার শেষ আছে। তো তখন কি হবে? তখন তার এই যে আজকে তারা লস করছে, তখন সেই সময় কিন্তু ওরা লাভ করার জন্য কিন্তু সেই দামটা কিন্তু তখন ওরা নেবে, কিন্তু সেই আজকে 55 করে তখন 450, 500 টাকায় বিক্রি করবে। তখন যদি 450, 500 টাকায় বিক্রি হয়, তখন আমরাই বলবো যে পোলট্রির দাম এত বেড়ে গেছে হট করে। তো তার জন্য দায়ী কে? সরকার তো বলে দেয়নি যে মুরগির মধ্যে কোনো ভাইরাস আছে। তো বন্ধুরা আর একটা কথা বলি আমি, যে আমরা বাসের ট্রামে চলতে গেলে অনেক সময় আমরা অনেকের কানে কথাবার্তা শুনতে পাই, যে তারা বলে এই জিনিস ব্যাপারে বলে যে করোনা ভাইরাস এইভাবে এই হচ্ছে, এখানে হচ্ছে। সত্যি এটা একটা যেমন সত্যি। তো আমি সাবধানটা করব, তোমাদের এইভাবে সাবধান করব, যে যেটা আমাদের সরকার থেকেও বলছে বারবার করে, এবং বিভিন্ন ফিল্ম স্টাররা তারাও বলছে সাবধান থাকাটা। যেমন হ্যান্ডটাকে আমরা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকি, তো করোনা ভাইরাস আমাদের শরীরে কখনোই প্রবেশ করতে পারবে না। আমরা যদি নিয়মিত হাত ধুয়ে মুখে হাত দিই, করোনা ভাইরাস কেউ কোনো রকম অ্যাটাক করতে পারবে না। টিস্যু পেপার, প্রথমত ভিড়ভাট্টা জায়গায় খুব দরকার না বললে যাবে না, গেলে মুখে মাস্ক পরে নেবে, এবং যখন ফেরত আসবে তখন হাত ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, বা হ্যান্ড স্যানিটাইজার রাখবে সাথে, যে হাত ধুয়ে মাঝে মাঝে হাত ওয়াশ করার জন্য। তো এটাই বলতে চাই যে হ্যাঁ, আর একটা কথা, যেখানে সেখানে কপ থুতু ফেলবে না। আর যদি সেই জিনিসটা যদি হাঁচি আসে বা কাশি আসে, সে টিস্যু পেপার ব্যবহার করবে বা রুমাল, সেই টিস্যু পেপারটাকে ডাস্টবিনে ফেলে দেবে। আর যদি কারো সর্দি কাশি হয়ে থাকে, যদি কারোর লক্ষণ দেখতে হয়, তাদের থেকে মিনিমাম 1 থেকে 2 মিটার দূরত্ব রাখবে। আর কোনো রকম যদি শারীরিক যদি প্রবলেম হয়, কাশি হলো বা এই ওয়েদারের মধ্যে হতে পারে, কিন্তু তবুও ডাক্তার অবশ্যই দেখিয়ে নেবেন, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো এখন সবারই সর্দি কাশি হতে পারে। তাহলে এই নয় যে তারই করোনা ভাইরাস হয়েছে। সেটা একটু ভেবেছে, ভাবনা চিন্তা করে এই জিনিসটা করা আমার মনে হয় ভালো হয়। আর ভয়ের কিচ্ছু নেই। আর একটা কথা বলবো, তোমরা বন্ধুরা পোলট্রি মুরগির মাংস খাও, তাতে কোনো রকমভাবে কোনো দিক থেকেই কোনো কিচ্ছু ক্ষতি হবে না, কোনো ভাইরাস এতে নেই, তোমরা খেতে পারো। আর এই ভিডিওটা আমাদের করার উদ্দেশ্য হলো তোমাদের সচেতন করা, যে এই ফেক নিউজ মিডিয়াতে ঘুরে বেড়ায়, সোশ্যাল মিডিয়াতে, ওইগুলোতে গুজবে না রটিয়ে যায়। যখন অরিজিনালি আমাদের সরকার থেকে কোনো অ্যানাউন্স ঘোষণা করবে, তখনই আমি দেখেছি অনেক জায়গায় অনেকে মুরগির মাংস খাচ্ছে না ভয় করোনা ভাইরাসের জন্য। কিন্তু করোনা ভাইরাস যদি মুরগিতে হয়, প্রথমত যারা মুরগিগুলো বেচছে তাদের করোনা ভাইরাস আগে হবে, কারণ তারা মুরগিটাকে কাটছে, তাদের মুখ হাত পা যেতেই পারে কোনো রকমভাবে। তো এখনও দেখো এতদিন ধরে মুরগির মাংস যারা বেচছে তাদের কি কিছু হয়েছে? কোথাও এখনও পর্যন্ত রিপোর্ট পেয়েছে যারা মুরগির মাংস খাচ্ছে তাদের করোনা ভাইরাস হয়েছে, তারা হসপিটালে গিয়ে ভর্তি আছে? তো এটা পুরো ফেক নিউজ। তো গুজবে কান দেবেন না। একটা গান পর্যন্ত বেরিয়েছে এই করোনা ভাইরাসকে নিয়ে, গান তো গুজবে আপনারা কান দেবেন না। আর আমাদের এই ভিডিওটি যদিও ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করো। আপনাদের যারা এই গুজবে রটাচ্ছে, বা যারা এখনও ভেবে বসে রয়েছে যে মুরগির মাংস খেলে করোনা ভাইরাস হয়, তো তাদের সাথে শেয়ার করো, তাদেরকে জানাও যে এটা পুরো সম্পূর্ণ ফেক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিও যদি ভালো লাগে। তো মানুষকে সচেতন করো, যাতে সবাই ভালো থাকে, তোমরাও ভালো থাকো, আমরাও ভালো থাকি, ভগবানের আশীর্বাদ। হ্যাঁ, করোনা ভাইরাস থেকে একটু সেফ থাকো, যেরকম দাদা বললো, করোনা ভাইরাস থেকে সেফ থাকো। তো আজকের জন্য ভিডিওটিকে এই পর্যন্তই রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।